আগে আমি তোমাদের শেখাতে যাব ল্যান কেবল কীভাবে তৈরি করতে হয়, কীভাবে R245 কানেক্ট করতে হয়। তার জন্য প্রথমে আমি Cat6 ওয়্যারটাকে কেটে নেব, তারপর ওর মাঝখানে যে অংশটা আছে ওইটাও কেটে নেব। তারপর এগুলো এক একটা করে আলাদা করে এইভাবে টেনে সিধা করে নেব। দেখতেই পাচ্ছ। এখন প্রথম হচ্ছে অরেঞ্জ হোয়াইট অরেঞ্জ, তারপর হচ্ছে ব্লু হোয়াইটটা সেট করে নিয়েছি। এখন হচ্ছে ব্লু হোয়াইটের পর গ্রিন হোয়াইটের পর ব্লুটা নেব। প্রথম হচ্ছে অরেঞ্জ হোয়াইট অরেঞ্জ, তারপর হচ্ছে গ্রিন হোয়াইট, এখন নেব ব্লুটা সেট করে নিচ্ছি। এখন ব্লু হোয়াইট, তারপর গ্রিন, তারপর ব্রাউন হোয়াইট ব্রাউন। সিম্পলি করে নিতে হবে, কিন্তু মনে রাখবে এইগুলো টানাটানি যেন করছে তারগুলো অ্যাকচুয়ালি ওইগুলো Cat6 কেবলগুলিতেই সম্ভব, যেগুলোতে কপার ওয়্যার থাকে। এই হলো কালারিং কোডটা, এটা স্ট্রেট কেবলের জন্য। অ্যাকচুয়ালি আমাদের কি হয়, স্ট্রেট কেবল বলতে কি দুনো ইন্ডে তারের এই ইন্ড এবং অপর ইন্ড সেম কালার কোড থাকতে হবে। কিন্তু এই কোডটা জরুরি, কারণ আমাদের কানেক্ট করতে হবে সুইচের সাথে, মডেমের সাথে, অনেক জায়গায় কানেক্ট করতে হবে, তাই এই কোডটাই আমি ইউজ করছি। এখন আমি R245 নিলাম, দেখলেন কীভাবে এটা তারগুলো একদম সমানভাবে ঢোকানো হয়েছে। মাথায় দেখতে হবে, দেখুন একটু ঝাপসা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, একটু পিছনে যাচ্ছি, এই দেখুন মাথায় এগুলো দেখা যাবে, তারগুলো আর কপার ওয়্যারগুলো মাথাগুলো একদম স্পষ্ট দেখা যাবে মাথায়। এভাবে ক্রিম্পিং টুলস, এটা হলো ক্রিম্পার, এটা দিয়ে আমরা এটাকে ট্রিম করে দেব। বাস প্রেস করলেই হবে, দুবার করলেই হবে, একবারে হয়তো নাও প্রেস দিতে পারে ঠিক মতো, তাই আমি আরেকবার প্রেস করে দিই। অপর ইনটা দিলাম, কভারটা সরিয়ে নেব। ওইগুলো যার আলাদা আলাদা টুলস থাকে, কিন্তু আমি অনেকদিন ধরে এই কাজটা করছি, তাই আমার কী হচ্ছে, আমি একটাই টুলস ক্রিম্পিং টুলটা দিয়ে সবগুলো কাজ করে নিই। মাঝখানে কেটে নিলাম, সেম যেইভাবে প্রথমে ইনটা করেছিলাম সেম কালার কোডিংয়ে আমি অপর পাশে ইনটাও সেমভাবে করে নিচ্ছি। তারপর স্টেপ করে নিচ্ছি। প্রথম হচ্ছে অরেঞ্জ হোয়াইট অরেঞ্জ, তারপর নেব গ্রিন হোয়াইটটা। অ্যাকচুয়ালি কী হয়, কপারের তারগুলো, আর এইগুলো যদি তোমার সিলভারের তারগুলো হয়, তাহলে এগুলি এইভাবে টানার পর ছিঁড়ে যায়। তাই কপারের তারগুলো বেস্ট ল্যানের জন্য। এখন এই যেহেতু খুঁজেও পাওয়া যায় না, লাগিয়ে নিচ্ছি, একটার পর একটা সাজিয়ে নিচ্ছি টেনে টেনে। দেখুন হাতারি বলছি, সবগুলো তার সাজানোর পর দেখুন কোডগুলো, সবগুলো তার সাজানোর পর আমাকে এইভাবে নিচ থেকে উপরে টানতে হবে। তাহলে কি হয়, তারটা লং লাস্টিং হবে, এটা ছুটবে না, লুজ কানেকশন হবে না, বা অন্য কোনো সমস্যা দেখা দেবে না। অনেক দিনের জন্য ব্যবহারের জন্য এভাবে টানাটা খুব দরকার। মাথাগুলো সমান করে কেটে নিচ্ছি। এখন কেটিং টুলসটা নিচ্ছি, এটাকে আমি এখন লাগিয়ে দেব। ঠিক
যেভাবে লাগাচ্ছি সেমভাবে। তারপর এটা প্রেস করে দেবো, টিউটারটাকে প্রেস করে দেবো, ঢুকিয়ে একদম ইনডোরকে ঢুকতে হবে, ঠিক আছে, একদম সোজা ভিতরে যেতে হবে। বলে নিলাম, বাস হয়ে গেল। দুটো মাথায় হিটিং হয়ে গেছে সেম কোটিংয়ে। এটা হচ্ছে স্পিড কেবল, কারণ আমরা এটা সুইচে ব্যবহার করবো তাই। এটাই। তাহলে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি কিছু শিখতে পাও তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে।